এই দেখো রোলটা একবার দেখো, এরকম হাতে মনে হচ্ছে কামান নিয়ে দাঁড়িয়ে আছে। যা রোলটার ওজন মোটামুটি 2 কিলো, মানে আমি যখন জন্মেছিলাম 2 কিলো ওজন নিয়ে জন্মেছিলাম। আমরা ইউনিক একটা জিনিস করবো, যেটা আমার শপে আসুক, খেয়ে দেখুক। তো তিনজন মিলে মাথা থেকে বুদ্ধি করলাম বাহুবলী রোল। সো চ্যালেঞ্জটা হচ্ছে ও ফুল রোলটা খাবে, ঠিক আছে? ও জিতলেও আমি ওকে 1000 টাকা দেবো, ও আমি জিতলে না খেতে পারে তাহলে আমার 1000 টাকা দেবে। সো হোয়াটস আপ গাইস, আমি তোমাদের ফেভারিট ব্লগার তো যে এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে সেই এনার্জি নিয়ে শীতকালেতে চান ফান না করে উস্কো খুস্কো চুল নিয়ে চলো ভিডিও শুরু করা যাক, লেটস গো। It's my only solution. Counting down what seems like hours, not enough. না মানে এই শীতকালে ঘরে বসে ল্যাদ খাওয়া কম্বলের তলে ইজ ভেরি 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 ইম্পর্টেন্ট। আমিও ঠিক সেম কাজই করছিলাম, প্রায় 2-3 দিন ধরে, 2 সপ্তাহ ধরে ভিডিও আপলোড করিনি, চ্যানেলে ভিডিও বানাতেও যায়নি। আর হঠাৎ করে আমার নিজেরই একটা ভিডিও রিকমেন্ডেশানে এলো, আর ভিডিওটা দেখে আমার মনে পড়লো না আমারও চ্যানেল আছে, আমাকেও ভিডিও আপলোড করতে হবে। কালকে বড়দিন, একটাও ভিডিও আপলোড করা হচ্ছে না, তো এই ভালো এই বড়ো কিছু করা যাবে, অনেক বড়। তো কত বড় সেটা তোমরা দেখতে পাবে ভিডিও শুরু হলে, আশা করি থাম্বনেলে দেখে নিয়েছো কত বড় জিনিসটা। সেটা আলাদা করে এক্সপ্লেন করতে হবে না আমাকে। অ্যান্ড বলতে গেলে যা আমি খেতে আসছি সেটা মোটামুটি আমি দেখেই আমার মোটামুটি আউট হয়ে গেছে বলতে গেলে, সিরিয়াসলি। আর সেটার রোলটার সাইজ হচ্ছে প্রায় 20 ইঞ্চি কিংবা তারও বড় হতে পারে, আর ভেতরে মাল মশলা একদম পুরো ভর্তি, একদম ভর্তি। আরে খেলে একদম ফুল এনার্জি। সো যা দিনকাল আসছে, আমি 9 মাস আগে ভিডিও বানিয়েছিলাম 9 ইঞ্চির রোল, না কত 16 ইঞ্চি, না হবে কিছু একটা ভুলভাল বকেছিলাম, আমি 12 ইঞ্চির রোল ছিল মনে হয়, এখন 20 ইঞ্চির রোল। কিছুদিন পর দেখবো আমার সাইজেরও রোল চলে আসছে। হ্যাঁ, আমার সাইজ বলতে মনে পড়লো, অনেকে আমার এই সাইজ নিয়ে বলেছো, বাট ঠিক আছে, আমি মেনে নিয়েছি, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, আর আমাকে আমি ভিডিওতে ইয়ার্কি মেরে অনেকগুলো কথা বলি, সেই কথাগুলো অনেকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। আমি একটা ছোটো কথা বলেছিলাম যে আমি নাকি খাবার মানে পটল হলে আমি জানলা দিয়ে ফেলে দিই, তো অনেকে সেই কমেন্টটা সিরিয়াসলি নিয়ে বলেছে যে তোমার মা বাবা তোমাকে জানলা দিয়ে ফেলে দিতে পারত। সো এগুলো আমি ইয়ার্কি করে বলি, প্লিজ যারা দেখো তারা তো সিরিয়াসলি নেবেন, আমি খিল্লি মেরে কথা বলি একটুখানি। সো ঠিক আছে, অনেক বাজে বাঁকা হয়ে যাচ্ছে, এবার দোকানে যাব। ওখানে সামনেই আছে দোকান, আমি সামনে দাঁড়িয়ে করছি, কারণ আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, আমি জানতামও না। হঠাৎ করে আমার ভাই বললে এখানে দোকান খুলেছে, চলে এলাম। কন্টেন্ট খুঁজতে হবে, কন্টেন্টের জন্য অনেক কিছু করতে হয়, চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে, টাটা। আশা করি এই ভিডিও তোমরা সবাই দেখবে, ভিডিও লাইক করো। তোমার ভাই এই শীতের মধ্যে বেরিয়েছে ভিডিও করতে, অ্যান্ড ইয়েস, ভিডিওটা দেখো, খাওয়া হবে, লেটস গো। আর এই রোলটা মোটামুটি যা দেখলে তোমরা সাইজটা, মোটামুটি তুমি গায়ে গামছা ফামছা হয়ে যাবে, ঠিক আছে? আর ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার ঠান্ডা লাগছে, বলবে দাদা একটা বাহুবলী, মানে রোলটার নাম যেটা বলিনি আমি, রোলটার নাম হচ্ছে বাহুবলী রোল জিভে জল স্পেশাল। তো রোলটা তুমি পরোটাটা কিনে নিয়ে গায়ে ফায়ে জড়িয়ে হেঁটে চলে যেতে পারো, গরমও লাগবে, খাওয়া হয়ে যাবে। আর আর আমি ভেতরে গিয়ে দেখি, কারণ ভেতরে কী কী দেয়, মাল মশলা প্রিপেয়ারিংটা দেখাবো। অ্যান্ড ওকে, দেখা যাক, চলো।
যা মোটামুটি দেখতে পেলাম, যা রোলটার ওজন মোটামুটি 2 কিলো, মানে আমি যখন জন্মেছিলাম 2 কিলো ওজন নিয়ে জন্মেছিলাম। সো আমার গায়ে চলে এসছে জিভা জল স্পেশাল বাহুবলী রোল। একবার জাস্ট সাইজটা দেখো, মানে বুঝতে পারছো কি তোমরা? মানে ক্যামেরায় তো ধরছেই না, ঠিক আছে, এরকম ক্রস ফস এরকম করে 2 কিলোর একটা মাল আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। একটা এর জন্য লাইক করে দাও ভিডিওটা। ওকে, আমি এবার খাই, খেয়ে টেস্ট করে বলছি তোমাদের কেমন। ওকে, স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ চান ফান কোন 2 দিন ঠিকঠাক লাগছে? হ্যাঁ পাক্কা লাগছে। তো এই দেখো রোলটা একবার দেখো, এরকম হাতে মনে হচ্ছে কামান নিয়ে দাঁড়িয়ে আছে। একটা ফার্স্ট ভিডিও করছে, লোকেরা ইচ্ছা করে হর্ন মারে, এখনো মারছে, চলে গেছে, কেউ নেই, রাস্তা ফাঁকা, তাও হর্ন মারছে। তো ফার্স্ট বাইট টু দ্য জায়েন্ট রোল। উপরে তো পরোটা ছিল, কিছু নেই। এবার ভেতরে স্টাফিংটা দিয়ে দেখতে হবে। ভেতরটা একবার জাস্ট ভেতরটা দেখা যাচ্ছে, ভেতরটা পুরো এই যে জিনিসটা, এটা পুরো একদম ভেতর অবধি ভর্তি, পুরো ভেতর অবধি একদম একদম, মানে আমি না হাত না দিলে বুঝতে পারবো এটা কতটা তোমরা ভারী। এবার ফুল স্টাফিংটা নিয়ে বলে দিই, স্টাফিং ওরা ইউজ করেছে চিকেন, মাটন, ভেজ প্লাস পনির, তারপরে আরও প্লাস আছে তোমার হচ্ছে কি আছে ওখানে, হ্যাঁ ভেতরে ভেজের অনেক পুরো মানে মাঞ্চুরিয়ান, সয়াবিন ফয়াবিন অনেক কিছু আছে। প্লাস তার উপরে চিজ পুরো ভর্তি করে একদম, তার উপরে মিউনিস, ডাবল চিজ, সস ফস অনেক কিছু দিয়ে করেছে, মানে জাস্ট তবে গিয়ে তৈরি হয়েছে বাহুবলী রোলটা। তো এবার স্টাফিংটা দিয়ে একটা কামড় মেরে দেখো। আমি ফার্স্ট মুখে ভেজটা পড়লো, এখনও চিকেন পড়েনি, মাটনও পড়েনি। এই যে দেখো চিকেনটা আছে এখানে, চিকেনটা আছে, তো এবার ট্রাই করে নিই। ও ভুলে গেছি, ডিমও আছে ভেতরে। ডিম সেদ্ধটাকে পুরো গ্রাইন্ড করে, মানে গুঁড়ো গুঁড়ো করে ছেঁচে ওটা দেওয়া, প্লাস ডিম ভাজাও আছে, এমন থাকে মেনলি। সো হিয়ার উই গো। জাস্ট নেক্সট লেভেল খেতে, এটা জাস্ট নেক্সট লেভেল খেতে। মানে চিকেনটা একদম মিওনিসের সঙ্গে, একদম চিজ মিওনিসের সঙ্গে একদম মিশে, জাস্ট একদম জাস্ট দেখো চিজটা এখান দিয়ে বেরিয়ে আছে এখানে, প্লাস ডিমও আছে। আর স্টাফিংটা অনেকটা ভেতরটা, মানে মোটামুটি এটা একজনের পক্ষে কোনোদিনই খাওয়া সম্ভব নয়। প্লাস এটা তোমরা 3জন মিলে চোখ বন্ধ করে খেতে পারো, 3জন কি 4জন মিলে চোখ বন্ধ করে খেতে পারো। বাকিটা আমি বাড়ি গিয়ে খাবো। ওকে, ঠান্ডা লাগছে, টাটা। সো চ্যালেঞ্জটা হচ্ছে ও ফুল রোলটা খাবে, ঠিক আছে? ও জিতলেও আমি ওকে 1000 টাকা দেবো, আমি জিতলে না খেতে পারে তাহলে আমার 1000 টাকা দেবে। কিন্তু আমাকে দেখে মনে হয় এত বড়, কিন্তু আমি খাবো হচ্ছে এইটুকুনি জিনিসটা। তবে এইটুকুনি জিনিসের মধ্যে কি আছে আমি সেটা ভালো করে দেখাই। ওকে, প্রথমত এতটা মোটা, আমার এরকম একটা গ্রিপ লাগছে ধরতে, তাও হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরটা জাস্ট স্টাফিংটা দেখো, এটা হচ্ছে ক্যাপসিকাম দেখতে পাচ্ছ, পেঁয়াজ আছে ভেতরে, চিকেন, মাটন, ডিম ভাজা, ডিম সেদ্ধ, সয়াবিন প্লাস পনির সব আছে ভেতরে। আর দেখতেই পাচ্ছ আমি এটুকুনি খাচ্ছি, আর আমার ভাইয়ের সঙ্গে চ্যালেঞ্জটা শুরু করছি। সো আমি এবার টেস্ট করি কীরকম খেয়ে। আমি দোকানের সামনে বললাম আমি নিজের এটা টেস্ট করে দেখি। 1 সেকেন্ড। জয় ভগবান, দেখা যাক।
সো আমার ভাই মোটামুটি রোলটা খাওয়ার অনেক চেষ্টা করেছে, মোটামুটি মানে বলছিল গিলে ফিলে জল ফল দিয়ে খাবে, কিন্তু আলটিমেটলি পারেনি। ও কিন্তু নর্মাল 30-40 টাকার 50 টাকার যে রোল আছে সেগুলো 3-4টে খেয়ে নেয়, কিন্তু এই রোলটা কিন্তু খেতে পারেনি। জাস্ট একবার সাইজটা দেখো, অনেকটা খেয়েছে। তারপরে কতটা আছে একবার দেখি, জাস্ট দেখো কতটা আছে, মানে বাহুবলী, কে শেষই করা যাচ্ছে না, কাটাপ্পা লাগবে একে মারার জন্য। সো সো তোমরা এই রোলটা ট্রাই করতে পারো। আমি বলতে পারি রোলটা কিন্তু ফুল পয়সা উসুল, ভেতরে মাটন, চিকেন, ডিম সেদ্ধ, ডিম ভাজা, চিজ, মিওনিজ, সস ফস সব ভর্তি। তোমরা দোকানে এসে ট্রাই করো, আমি ডিসক্রিপশনে সব দিয়ে দেবো। আর হ্যাঁ, যারা বলো যে আমি লোকেশন ঠিকঠাক বলি না, কারণ আমি বলাটা উচিত, আমার ভুল, ওই জন্য লোক গালাগাল দেয়, তাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিই সব করে, তোমরা আগের ভিডিওগুলো চেক করে নিতে পারো, এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।